जय गुरु रीतानी यूट्यूब चैने सबा के स्वागत अभिनंदन श्रद्धा प्रणाम और पवित्र आनंदित जय गुरु जानाई। आज के जे प्रासंगिक आलोचना करब अपने सामने विषयटा खुबी बर्तमान जरूरी एवं गुरुत्वपूर्ण कारण आमरा बारे बारे करोना आक्रांत होच्छे प्रथम ढेव द्वितीय ढेव आबार तृतीय ढेव एभावे शेषे ओमिक्रन करोनार ओमिक्रनेर जालाय आमरा जर्जरित। आमरा जारा आदर्श पुरुष आदर्शेर संगे चलछि शेषे ठाकुर के आइडियल हिसाबे तार चरणे स्थान नियेछि तार पथे चलछि आमरा किन्तु अनेकटाई निरापद किन्तु आमरा कि सत्यि सबटा मेने चलछि एटा निजेर मनके प्रश्न करबेन एवं मेने चलार चेष्टा करबेन यदि आमरा सत्यिकारेर बाँचते चाई सेई चिंतार समय एसे गेछे। आजकेर निबेदन सदाचार लिखेছেন श्री निकुंज बिहारी मिश्र। आजकेर निवेदन सदाचार सदाचारे बाँचे बाड़े लक्ष्मी बाँधा तार घरे विश्व स्रष्टा अपरूप रूपकार महनीय जादू शिल्पी तार जादू दंडेर महन स्पर्शे कत विचित्र सृष्टि प्राणवंत हुए उठे ओपरे बाणी चित्रटी एमनी एक अनबद्य रूपव्यंजना सूत्राकारे एक बिराट जीवन चर्या अति अनुपम बाणी रूप जा बोलले आर बोलार किछु बाकी थाके ना ताई व्यक्त करलेन जीवन शिल्पी श्री ठाकुर अनुकूल चंद्र। सदाचार बोलते बुझी सुआचार बा सत्कार्यादि किंतु एई सु बा सत् कथाटी भीषण सेकेले आजकलकार दिने समाजेर जीवन यात्रा जेमन जटिल तार मध्ये निर्भेजाल सत हये चला मुश्किल। धर्मपुत्र युधिष्ठिरेर पक्षे ता हयतो सम्भव छिल किन्तु एई जुगे ता एकेबारेई अचल। सत हये चलार चेष्टा करलेई बने जेते हबे जंगले जेते हबे। ठाकुर बोललेन सदाचार माने अस्तित्वेर बंधु सदाचार माने अस्तित्वेर आचार अर्थात जा करले आमि सुस्थ स्वस्थ ओ आनंदपूर्ण जीवन निये पृथ्वीते टिके थाकते पारि आमार स्त्री पुत्र परिवार बंधु बान्धव आत्मीय स्वजन देश दश निये परम शांतिते बसबास करते पारि जे काजगुलि करले जे कथागुलि बोलले जे भावनागुलि भावले ताई सदाचार। बाँचते बाड़ते के ना चाय एकटी मानव शिशु धीरे धीरे एकटी पूर्णावयव मनुष्य मूर्तिते परिणत हय प्रकृतिर स्वाभाविक नियमे किन्तु एई बाड़ार मूले थाके खावा दावा ओ अन्यान्य परिचर्यार एकटी विहित नियम जे जे नियमे सुष्ठुभावे बाँचाबाड़ा क्रियाशील हय सेई नियमेर अधीन हये चलाटाई सदाचारी होया। ताहले देखा जाच्छे आमरा निजेर भालोर जन्यई कतगुलो आईन बा आचार आमाके मानतेई हबे। शरीर बृद्धिर साथे मानसिक जगतो क्रमशः बृद्धि ओ विस्तारेर दिके चले
নব নব অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে মানব জীবন ক্রমশ সমৃদ্ধতর হতে থাকে। যেমন একটি ছোট্ট চারা গাছ ক্রমশ জল হাওয়া ও তাপের বিহিতি আত্মীকরণের মাধ্যমে ধীরে ধীরে ফলে ফুলে সুশোভিত বিরাট মহীরূপে পরিণত হয়। এই যে বড় হওয়ার দুর্বার আকাঙ্ক্ষা ও তার মূলে সকল রকমের আবশ্যকীয় জীবনীয় লওয়াজিমাগুলির সমাবেশ, সমীকরণ ও যথাযথ ব্যবহার, তাকেই আমরা সদাচার বলব। অতি বড় শিক্ষিতই হউন অথবা মহামূর্খই হউন, এদেশীয় অথবা পরদেশীয় হউন, সেকালের অথবা একালের যে কালেরই হউন, তাকে বাঁচার তাগিদে মলমূত্র ত্যাগ করতে হয়, শৌচ ক্রিয়াদি মানতে হয়, স্নানাহার করতে হয়, পোশাক পরিচ্ছদের পরিচ্ছন্নতা সাধন করতে হয়, নখ চুল দাড়ি গোঁপ কামাতে হয়। মলমূত্র ত্যাগের পর শৌচের কথা, শৌচের কথা এত করে বলা কেন? কারণ হলো মলমূত্র ত্যাগের সময় শরীর বিধানের স্নায়ুমণ্ডলী উত্তেজিত হয়। বিহিত শৌচক্রিয়ার দ্বারা সেই উত্তেজিত স্নায়ুমণ্ডলী স্থৈর্য লাভ করে, স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হয়। এছাড়া মলমূত্ররূপে বিষাক্ত বস্তুগুলি যথা বিহিতভাবে ধৌতকরণের দ্বারা বিভিন্ন রোগ সংক্রমণের ভয় নিবারিত হয়, প্রসাব করে জল নিতে হয়। এই কথাটি আমাদের কাছে নতুন ও অতীব লজ্জাকর, কিন্তু দেহযন্ত্রকে সুস্থ ও ঠান্ডা রাখতে হলে এই আচারটি বিশেষভাবে প্রয়োজনীয়। পাছে লোকে কিছু বলে, এই জন্যই আমরা অনেক সৎকর্ম থেকে বিরত হই। আমার যদি সুস্থ সুদীর্ঘ ও নিরুদ্বেগ জীবনযাপন করতে চাই, তবে কতকগুলো দৈহিক সদাচার অতি অবশ্যই মানতে হয়। নিজে অসুস্থ হলে ছোঁয়াছুঁইতে যাতে সুস্থ ব্যক্তির মধ্যে রোগ না ছড়ায়, সেজন্যে সাধারণত সাবধান থাকা উচিত। কুটিল রোগের হাত থেকে ত্রাণ পাওয়ার জন্য নাকে মুখে আঙুল দিয়ে তখনই তা ধুয়ে ফেলা দরকার। দাঁড়িয়ে হাগা, প্রস্রাব করা দুইটি মস্ত কূপ ব্যাস, সুতরাং তা বর্জনীয়। খাদ্যদ্রব্য মুখে দিয়ে উগরে সেটি আবার খেলে মুখের লালার সঙ্গে যে সেই খাদ্যের সংযোগ ঘটে ও তাতে অনেক ব্যাধির আকর হয়। বাহ্যি প্রস্রাব সেরে পা হাত মুখ ধুয়ে ফেলা, পরের ব্যবহৃত গামছা কাপড় না পরা, বিছানা বালিশে না শোয়া, বিছানার চাদর বালিশের ওয়ার নিত্য ব্যবহারী কাপড় জামা জলে ধুয়ে রৌদ্রতপ্ত করে ব্যবহার করা, সুচ কাঠি ছুরি অথবা অন্য যা কিছু ভালো করে ধুয়ে মুখে না দেওয়া, ভালো করে না ধুয়ে মুখে না দেওয়া, বাড়িতে তোলা একই পাত্রের জলে বারবার হরেক জিনিস না ধোয়া, চোখের জল বা পিছুটি মুছে চোখ হাত ধুয়ে ফেলা, একই পাত্রে অনেক জনে ছোঁয়াছুঁই করে না খাওয়া, বাজার থেকে জিনিস এনে না ধুয়ে বা রোদে না দিয়ে ব্যবহার না করা, শিকনি ছেড়ে হাত ধুয়ে ফেলা, জলাশয়ে প্রস্রাব না করা, আঁতুর ঘরে যে জিনিসপত্র ছুঁয়ে নেড়ে বাইরে শুদ্ধ হওয়া, অধিক ভোজন না করা,
গ্লাসে মুখ ঠেকিয়ে জলপান না করা, মাদক দ্রব্য ও পেঁয়াজ রসুন ত্যাগ করা, নিরামিষ আহারে অভ্যস্ত হওয়া, প্রত্যুষে শয্যা ত্যাগ করে শৌচে শীতল হয়ে যথারীতি সন্ধ্যা আরণিক জপ সাধনায় ভগবানের আশীর্বাদ লাভ করা, পিতা মাতা গুরুজনদের নিত্য দুবেলা প্রণাম করা, পাড়াপড়শির সুখ দুঃখের অংশভাগী ও সমব্যয়ী হয়ে তাদের উন্নতির সাথিয়া হওয়া, সকলের সাথে হৃষ্ট আলাপ আলোচনায় গল্প গুজবে সারাদিন অতিবাহিত করা, গৃহস্থালীর উন্নয়নী অর্জনে মনোনিবেশ করা এবং সন্ধ্যায় শুচিশুদ্ধ হয়ে সন্ধ্যা আর্নিক শেষ করে যথাসময় নৈশ বিশ্রামের সময় ইষ্ট মনন নিয়ে নিদ্রা যাওয়া, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। কারণ যে সদাচারে রত নয় তার পলকে পলকে প্রতি পদক্ষেপে তার ভয়। তাই ঠাকুর বললেন সদাচারে রত নয় পদে পদে তার ভয়, বললেন শ্রী ঠাকুর। শ্রীমৎ মহাপ্রভু শ্রী চৈতন্য তখন নীলাচলে তার এক অন্তরঙ্গ পার্শ্বদ জগদানন্দ সঙ্গেই আছে। জগদানন্দের বৃন্দাবন দর্শনের ইচ্ছা হয়, মহাপ্রভু তাকে বৃন্দাবনে সনাতন গোস্বামীর কাছে পাঠিয়ে দেন। দুজনেরই গৌরবময় জীবন, দুজনেই দিবানিশী প্রভু প্রসঙ্গ নিয়ে থাকেন। একদিন সনাতন যমুনায় স্নান করে একখানি রাঙা বহির্বাস মাথায় বেঁধে ভিক্ষা করতে বেরিয়েছেন। জগদানন্দ তখন রান্না চড়িয়েছেন, তিনি সনাতনের মাথায় বাঁধা প্রভুদত্ত বহির্বাস ভেবে এক দৃষ্টি তাকিয়ে আছেন। পরে জিজ্ঞাসা করলেন, ওই বহির্বাসখানি প্রভু তোমাকে কবে দিলেন? সনাতন বললেন, এখানেই প্রভুদত্ত বহির্বাস নয়, মুকুন্দ সরস্বতী প্রদত্ত। জগদানন্দ তখন ক্রোধে চুল্লি থেকে পাকের হাঁড়ি উঠিয়ে সনাতনের মাথায় মারতে উদ্যত হলেন। সনাতন বললেন, পণ্ডিত, আমার অপরাধের উপযুক্ত দণ্ডই এই, কিন্তু এবার ক্ষমা করো, আর কখনো হবে না। জগদানন্দ লজ্জিত হয়ে হাঁড়ি চুল্লিতে রেখে বললেন, আমি ক্রোধান্ত হয়ে তোমার ন্যায় ভক্তকে মারতে উদ্যত হয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করো, কিন্তু এও অসহ্য, তুমি প্রভুর প্রধান পার্শ্বদ হয়ে অন্য সন্ন্যাসীর ব্যবহৃত বস্ত্র মস্তকে পরিধান করো। সনাতন বললেন, আমরা দূর দেশে থেকে জগদানন্দের গৌরাঙ্গ প্রেমের কথা শুনতে পাই, এখন তোমাকে কাছে পেয়ে সচক্ষে তা দেখলাম, সদাচারের উজ্জ্বলতম উদাহরণ। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজের মধ্যে বহু মানুষের সঙ্গে চলতে গেলে গুরুজনদের সম্মান দিতে হয়, ভক্তি শ্রদ্ধা দেখাতে হয়, সমবয়সীদের সঙ্গে প্রীতিজনক ব্যবহার করতে হয়, স্নেহসিক্ত ভালোবাসা দিতে হয় ছোটদের। মানুষ যেহেতু বিবেক বুদ্ধি সম্পন্ন জীব, তাই তাদের কর্তব্য করতে হয় বিচার করে। কর্তব্য জ্ঞান শূন্য মানুষকে পাগল বা অমানুষ বলা যায়। মান আর হুঁশ নিয়েই তো মানুষ, একথাটি খুবই যুক্তিযুক্ত। পারস্পরিক কথাবার্তা, আচার আচরণ, খাওয়া দাওয়া, চলাফেরা সবই আমরা করি বিশেষ কতগুলো নীতিবিধি অনুযায়ী। যা খুশি তা করে চলার অধিকার আমাদের নেই। উশৃঙ্খলতার সাজা প্রকৃতির তরফ থেকে অতি নিখুঁত ভাবেই হয়। সেই জন্যই কর্তব্য পরায়ণ হয়ে চলতে গিয়ে আমাদের অন্তরে ঈর্ষা হিংসা পরস্বীকাতরতা সংকীর্ণ দ্ব্যর্থপরতা
হীনমন্যতা, দত্ত, অহংকার, দম্ভ, ক্রুরতাকে যথাসম্ভব নিয়ন্ত্রিত করতে হয়। যদিও এগুলি মানুষের মধ্যে আদিম কাল থেকেই আছে, তথাপি আত্মসংযমের ভিন্ন মানবিক অধিকার লাভ করা অসম্ভব। পারস্পরিক প্রীতি বজায় রেখে চলতে গেলে আমাদের মধ্যে প্রীতি, স্নেহ, বিনয়, নম্রতা, সহানুভূতি ও সহমর্মিতা জাগরুক রাখার চেষ্টা করতেই হবে। ঘুষির বদলে ঘুষি, লাঠির বদলে লাঠি, কিলের বদলে কিল দেওয়ার প্রয়োজন হয়। সব ক্ষেত্রে নির্বিবাদে সব অত্যাচার সহ্য করে চলাও মুশকিল। কোথাও কোথাও তো আবার দুর্বলতার নামান্তর ও সত্তা বিধ্বংসী, তাই ফোঁস করার কথা বলা আছে, কিন্তু চোট লাগালেই ক্ষতিকর। আঘাত করতেই যেমন শক্তির দরকার হয়, তেমনি অন্যায়কারীর অন্যায় আচরণ সহ্য করে দরদ ভোলা কুশল কৌশলে তার মনোভাবের পরিবর্তন এনে অন্যায়কারীকে সতে প্রতিষ্ঠিত করতে আরো সহস্র গুণে মানসিক শক্তির অধিকারী হতে হয়। মনের দিক থেকে এই মানসিক শক্তি বিকাশের যথাবিধ আচরণ, একেই বলা হয় সদাচার। অস্তিত্ব বৃদ্ধির এই জীবনীয় চর্যাকেই ঋষিরা মানসিক সদাচার আখ্যা দিয়েছেন। যে উদ্যত সেই অশান্ত, যে হিংসুক সেই দুর্বল, যে ঈর্ষাপরায়ণ সেই ক্লেদপূর্ণ, যে স্বার্থপর সেই ক্ষুদ্র, যে পরনিন্দুক সেই নিন্দনীয়, যে দোষদর্শী সেই হৃদয়হীন। মানব সমাজ যে কেবলমাত্র দেবভূমি নয় কিংবা সাপত সংকুল অরণ্য নয়, এই ভেবেই আমাদের সপরিপার্শ্বিক বসবাস করতে হবে। মানুষ মাত্রই ভুল করে, এরর ইজ হিউম্যান, তাকে সয়ে বয়ে নেওয়ার জন্যই দরদি হৃদয়ের প্রয়োজন হয়। আমাদের সবচেয়ে বড় ভুল হয় আমরা নিজেদের ত্রুটির দিকে না তাকিয়ে, নিজেদের অন্যায়ের বিচার না করে পরের দোষ, পরের ত্রুটির বিচারে সারাক্ষণ ব্যস্ত থাকি। অন্যের দোষের কথা ফলাও করে ব্যাখ্যা করি, নিজেদের সাফাই গাওয়ার চেষ্টা করি, এগুলি কদাচার বা অসদাচারের অঙ্গীভূত। যে বিনীত সেই শক্তিমান, যে দরদি সেই পরাক্রমী, যে সহ্য করে সেই জয় হয়, যে প্রেমিক সেই সকলের আশ্রয়, সবার কাছেই হেরেই সে হয় চিরজয়ী। অন্যে জানিস মন বয়, অন্য মাফিক প্রবৃত্তি হয়, বললেন শশী ঠাকুর। এই কথাটি খুবই তাৎপর্যপূর্ণ, গভীরভাবে অনুধাবন করলে বোঝা যাবে অন্য কিভাবে মানুষের মনের উপরে প্রভাব বিস্তার করে। স্বামীজি বিবেকানন্দ কথা প্রসঙ্গে এক জায়গায় বলেছেন, আমাদের দেশে ধর্ম গিয়ে ঢুকেছে ভাতের হাঁড়ির ভেতর। এখানে তিনি ছুদমার্গ বা অস্পৃশ্যতাকে পরিহার করার ইঙ্গিত দিয়েছেন। ছুদমার্গ আর সদাচার দুটি এক পর্যায়ের জিনিস নয়। ছুলে যাত যাবে, খেলে কুল যাবে, এগুলি হলো ছুদমার্গের কথা। সংকীর্ণতা, বিদ্বেষ, ভেদ বুদ্ধি ও অজ্ঞানতা থেকে ছুদমার্গের উৎপত্তি। সদাচার হলো বিজ্ঞানসম্মত, জীবন বর্ধনীয়, বহু শতাব্দী ধরে ঋষি, মহাপুরুষ, জ্ঞানী বিজ্ঞানী,
সুগভীর পরীক্ষা ও নিরীক্ষার ফলশ্রুতি। একটি আলো অন্যটি অন্ধকার, একটি জীবনীয় অন্যটি বৃদ্ধির পরিপন্থী, একটি প্রশংসার্য এবং বরণীয় অন্যটি ঘৃণ্য পরিত্যাজ্য। বোঝার ভুলে এটিকে যেন আরেকটির সামিল করে না দেখি। স্বামীজি আচার অর্থে বাহ্য অভ্যন্তর উভয় প্রকার সূচিকে স্বীকার করেছেন, অস্পৃশ্যতার অতি সুন্দর বাণীর বাণীরূপ দিলেন শ্রী শ্রী ঠাকুর। কি বললেন ঠাকুর? যা চুলে যা করলে রে তোর শরীর জীবন বিষাক্ত হয়, সেই ধরা সেই করাগুলিকে অস্পৃশ্যতার নীতি কয়। স্পর্শ ধরে বীজাণু ধায় সংস্রবেতে মন, এই বুঝে তুই চলিস ফিরিস বুঝলি বিচক্ষণ। যা চুলে যা করলে রে তোর শরীর জীবন বিষাক্ত হয়, সেই ধারা সেই করাগুলিকে অস্পৃশ্যতার নীতি কয়। স্পর্শ দোষে বীজাণু ধায় সংস্রবেতে মন, এই বুঝে তুই চলিস ফিরিস বুঝলি বিচক্ষণ। ই প্রবাদ দেশের মধ্যে আছে, খাদ্যের সঙ্গে ধর্মের, খাদ্যের সঙ্গে মনের কোনো সম্বন্ধ নেই। যা খুশি তা খাও, মন ঠিক থাকলেই হলো। কিন্তু মুশকিল হলো, মনের নিজস্ব কোনো আকার বা মাপকাঠি নেই। আমরা যখন যে পরিবেশের মধ্যে থাকি, মনও তদনুযায়ী প্রভাবিত হয়। সমাজের মধ্যে যারাই নিজস্ব স্বাতন্ত্র্য বজায় রেখে বিরুদ্ধ পরিবেশকে আয়ত্ত এনে তার পরিবর্তন ও পরিবর্ধন করে নতুন কোনো কিছু শাস্ত্রপ্রদ অবস্থা সৃষ্টি করতে চান, তাকে নিয়ন্ত্রিত জীবনযাপনে অভ্যস্ত হতে হয়। পরিবেশই মানুষের জীবনকে গড়ে তোলে, এও যেমন সত্যি কথা, তেমনি আবার অস্বাস্থ্যকর ও জীর্ণ পরিবেশে দাসস্বরূপ হয়ে চললে তাতে নিজেদের ব্যক্তিত্ব এবং চরিত্র নিকেশ হতে বাধ্য। তাই দেশের দশের মধ্যে নিজেকে একজন বিশেষ ব্যক্তি হিসাবে গড়ে তোলার নাই হোক, পরিবেশের মধ্যে নিজেদের সুস্থভাবে টিকিয়ে রাখতে হলেও শারীরিক ও মানসিক খাদ্যের বিশুদ্ধতার ও পবিত্রতার প্রয়োজন হয়। খাদ্য যেমন শরীরের অস্থি মেদ মজ্জা মাংস শুক্র শনিত উৎপাদনে সহায়তা করে, তেমনি গৃহীত খাদ্যের একটি অতি সূক্ষ্মতম অংশ মনকেও প্রভাবিত করে। যথা অন্নং আসিতং ত্রেধা বিধিয়তে তস্য যা স্তবিষ্ট ধাতুস্তত পুরিশং ভবতি য মদ্যমস্তত মাংসং য অনিষ্টস্তত মনঃ ছন্দোগ্য উপনিষদ। শ্রী হর্ষ বললেন, অন্নানুরূপং তনুরূপমৃদ্ধি, অন্নের শুদ্ধির তারতম্যানুসারে শরীরের বল বীর্য রূপ লাবণ্যের উৎকর্ষ ও অপকর্ষ সাধিত হয়। আর্য শাস্ত্রে খাদ্যের প্রকারভেদ অতি নিপুণভাবে ব্যাখ্যাত হয়েছে। সাত্ত্বিক রাজসিক ও তামসিক প্রকৃতি ভেঙে খাদ্যের গুণাগুণ, মনুষ্য শরীরে খাদ্যের প্রভাব অতি সুন্দররূপে বর্ণিত হয়েছে। ত্রিবিধ দোষে আমাদের আহার্য দুষ্ট হয়। প্রথমত কতকগুলি জাতি দুষ্ট ও প্রকৃতির দুষ্ট খাদ্য আছে,
যেমন মদ্য, মাংস, পেঁয়াজ, রসুন, গাজর, ব্যাঙের ছাতা ইত্যাদি। দ্বিতীয়ত কতগুলি আশ্রয় দুষ্ট খাদ্য আছে, যেমন অসুচি, অতিকৃপণ, আশু স্বভাব, কুৎসিত, রোগাক্রান্ত, ব্যভিচারী, খাদ্য বিক্রেতা, দাতা ও পাচক, এই শ্রেণীর অন্তর্গত। তৃতীয়ত কি না, নিমিত্ত দুষ্ট খাদ্য, যেমন খাদ্যে ধুলি ময়লা, অতি ঝাল, অতি মশলার সংযোগ, কেশ ও মুখের লালা ইত্যাদি অপবিত্র দূষিত দ্রব্যের সংস্পর্শে দুষ্ট খাদ্য। অতএব দেখা যাচ্ছে আহার্য বস্তু, পাচক ও দাতা, এদের সম্বন্ধ অঙ্গাঙ্গী ভাবে জড়িত। দাতা যদি বিভিন্ন দোষ দুষ্ট হন, তার পদার্থ আহার্য বস্তু দীর্ঘদিন গ্রহণে গ্রহিতার মানসিক অধঃপতন নিশ্চিত ঘটে। মহাভারতের একটি অতি সুন্দর উদাহরণ আছে। কুরুক্ষেত্রে মহাসমরের প্রাক্কালে কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্মদেবকে রাজমাতা গান্ধারী বললেন, পিতামহ, ইচ্ছা করলে এই সর্বনাশা রক্তক্ষয় সংগ্রামকে বন্ধ করতে পারেন, যদি প্রয়োজন হয় তবে দুর্যোধনকে কঠোরভাবে শাসন করেও এই যুদ্ধ বন্ধ করার ক্ষমতা একমাত্র ভীষ্মদেবের আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মহাত্মা ভীষ্মদেব তার উত্তরে বললেন যে তার মধ্যে শত্রু তাপনকারী ভীমসত্তা এখনো বেঁচে নেই, তিনি এখন দুর্বল, পরমুখাপেক্ষী এবং দুর্যোধনের অন্নরাস। সত্যবাদী ভীষ্মদেব এক পরম সত্যকে অকপট স্বীকার করেছেন। ক্রূর, লম্পট, ঈর্ষাকাতর, মিথ্যাশ্রয়ী, দাম্ভিক ও অবিবেকী দুর্যোধনের পাপ অন্ন গ্রহণ গ্রহণ করে মহৎ আদর্শে অনুপ্রাণিত হওয়া ভীষ্মদেবের পক্ষে অসম্ভবই ছিল। তিনি জানতেন পঞ্চপাণ্ডব মহাধার্মিক ও সত্যাশ্রয়ী, তারা শ্রী ভগবানের চরণাশ্রিত, কিন্তু খাদ্যের এমনই প্রভাব ভীষ্মদেবকে শেষ পর্যন্ত যার নুন খাই তার গুণ গাই, এই ধর্মকে অনুসরণ করতে হবে। যেখানে নিশ্চিত শাশ্বত মূর্তিমান ধর্ম, তার ধারে পাশেও যেতে পারেন না। যে অপরাধের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে ঘোড়ার চাবুকে প্রহার করতে গেছিলেন, মহাভারতে আরো দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন কার্যব্যাপী দেশে কুরু রাজসভায় একাধিকবার এসেছেন, কিন্তু কোনো দিনই দুর্যোধনের রাজন্য গ্রহণ করে নেমন্তন্ন রক্ষা করেননি। বরং পবিত্রাত্মা ধার্মিক প্রবর বিদুরের গৃহে অতি সামান্য অন্ন ব্যঞ্জন গ্রহণ করে পরম পরিতুষ্ট হয়েছেন। এর মধ্যে দুর্যোধনের দেওয়া অপবাদও তাকে সহ্য করতে হয়েছে। গোয়ালের পেটে রাজভোগ হজম হবে না, খুঁতখুড়াই তার উপযুক্ত খাদ্য। অস্ত্রগুরু দ্রোণাচার্য বিপ্র হয়েও অভাবের তাড়নায় দুর্যোধনের রাজদরবারে চাকরি নিলেন। দীর্ঘদিন ধরে ওই পাবণ্যের প্রভাবে তার ব্রাহ্মণ্য বৃত্তি তো গেলই, পরন্তু তিনি কুরুক্ষেত্র যুদ্ধে
তার প্রাণের শিষ্য অর্জুনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করলেন কৌরব পক্ষ অবলম্বন করে। দুর্যোধনের ভাতের জোর ছিল, স্বীকার করতেই হবে, তা না হলে এত বড় রথী মহারথীর মাথাটা ঘুরে গেল কি করে? খাদ্য বস্তুতে শুধু পেট ভরলে চলবে না, মনও ভরা চাই, প্রাণও জুড়ানো চাই। যে খাদ্যে পেট ভরে কিন্তু মন ভরে না, তা কিন্তু জীবনীয় নয়। প্রয়োজনের খাতিরে আমরা অনেক সময় এমন খাদ্য গ্রহণ করতে বাধ্য হই যাতে মন সায় দেয় না। দীর্ঘদিন ধরে এই ধরনের কদন্য বা করচ্চ খেতে খেতে টের পাই না কি কুফল হচ্ছে আমাদের। শিশি ঠাকুর বললেন, যে সংসর্গে পালন পোষণ যেমন অন্ন খায়, সেই সংস্কার পুষ্টি পেয়ে জীবন পথে হায়। যে সংসর্গে পালন পোষণ যেমন অন্ন খায়, সেই সংস্কার পুষ্টি পেয়ে জীবন পথে হায়। হোটেলে ভাত খাই আমরা নানা রকম ব্যঞ্জনাদি দিয়ে, তাদের প্রয়োজন মিটলেও প্রাণ ভরে না। আবার বাড়িতে স্নেহময়ী মায়ের হাতে, প্রতিব্রতা পত্নীর হাতে বা দরদীয় আত্মীয় স্বজনের হাতে স্নেহ দরদ ভালোবাসার ময়াম দেওয়া অন্ন ব্যঞ্জনাদি প্রাণ ভরে খাই। তাদের পেটের জ্বালা, মনের জ্বালা, প্রাণের জ্বালা সবই জুড়ায়। শুধু অন্ন ব্যঞ্জনের আড়ম্বরেই সব নয়, অভ্যন্তরীণ বিশুদ্ধতা ও আন্তরিক টানই আসল কথা। বঞ্চিত কথিত আছে, বিদ্যাসাগর মহাশয় একবার একটি ধর্মপ্রাণা বিধবা মায়ের বাড়িতে ভাত ও খুব সাধারণ তরি তরকারি খেয়ে পরম পরিতোষ প্রাপ্ত হন এবং মায়ের রান্নার উচ্ছ্বসিত প্রশংসা করতে থাকেন। তাই দেখে স্থানীয় জমিদার ভাবলেন, এর থেকে আরো ভালো ব্যঞ্জনাদি খেলে বিদ্যাসাগর মহাশয় নিশ্চয়ই আত্মহারা হয়ে পড়বেন। বাহাদুরি নেওয়ার লোভে জমিদার একদিন নানা আড়ম্বরে পাচক বামুন ডেকে নতুন নতুন রান্না বান্না বানিয়ে করিয়ে বিদ্যাসাগর মহাশয়কে খেতে ডাকলেন, কিন্তু ফল হলো উল্টো। যিনি খাচ্ছেন তার মুখে প্রশংসার রা পর্যন্ত নেই। অথচ ওই দিন মায়ের রান্না খেয়ে কত প্রশংসা করলেন। বিস্মিত হয়ে জমিদারবাবু জিজ্ঞাসা করলেন, বিদ্যাসাগর মহাশয় বললেন, মার রান্নায় ছিল ভক্তি স্নেহ মমতার মরা ময়াম। মায়ের রান্নায় ভক্তি স্নেহ মমতার ময়াম দেওয়া থাকে, তাই অত তৃপ্তি। আর আজকের রান্নায় অহংকারের ঝাল মশলা, তাই তৃপ্তির বধে জ্বলুনই বেশি, অর্থাৎ তৃপ্তির বদলে জ্বালাই বেশি। আসল কথা, খাদ্যবস্তু আড়ম্বর থাকলেই তা যথেষ্ট নয়। দাতা ও পাচক ইষ্টপ্রাণ, নিষ্ঠাবান, সদাচারী ও শুদ্ধাত্মা হওয়া চাই। খাদ্যেই জীবন বাঁচে, আবার খাদ্যই জীবনের হন্তাক্রক। একদিকে খাদ্য যেমন পরিপুষ্টি আনে, রোগ নিরাময় করে, বল বীর্য উৎপাদন করে, মনকে ভক্তি রসে আপ্লুত করে, মনের স্থিতাবস্থা আনয়ন করে, দেহের ক্লান্তি লাবণ্য বৃদ্ধি করে ও মানুষকে সুদীর্ঘজীবী করে। তখনই অপরদিকে খাদ্যের জাতিগত দোষে ও পাচকের অবিমৃষ্যকারিতায় তা বিস্তুল্য হয়ে মানবের শরীরে প্রবেশ করে। সুয়াহারে পুষ্ট কয়া খাদ্য শুধু রসনা তৃপ্তিকর হলেই হবে না, তা যেন সত্তা রক্ষণশী, সত্তা সংরক্ষণী ও
চমক স্বাস্থ্যপ্রদ হয়। গীতা শ্রী ভগবান খাদ্যের প্রকার ভেদ, আহার্য গ্রহণকারী ব্যক্তির প্রকৃতি ভেদ ও খাদ্যের গুণাগুণ পরিষ্কার করে উল্লেখ করেছেন। আয়ুষ সত্ত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা বিদ্যা আহারা সাত্বিক প্রিয়া, যাতে আয়ু উৎসাহ বল ও স্বাস্থ্যের উন্নতি করে, আনন্দ ও সুখ যাহাতে বাড়ায়, যাহা সরস স্নিগ্ধ তৈলাক্ত এরূপ খাদ্য সাত্বিক লোকের প্রিয়। এই খাদ্যের ফল দীর্ঘকাল শরীরে থাকে ও দর্শন মাত্রেই চিত্ত প্রীতিকর। কট্টম্ল লবণাত্তুষ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিনী আহারা রাজসাশ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদা অতি তিক্ত নিম ইত্যাদি, অতি টক, অতি নোনতা, অতি নরম, অতি ঝাল, অতি রুক্ষ, অতি ঝাঁঝালো, এইসব খাদ্য রাজসিক লোকেদের প্রিয়। এগুলির ভোজনকালে ক্লেশ, তারপর চিত্তের অবসাদ এবং পরিশেষে রোগ উৎপাদন করে। যত যামং গতরসং পুতি পর্যুষিতং চ যত উচ্ছিষ্টমপি চামেধং ভোজনং তামস প্রিয়ম, যে খাদ্য অনেক আগে প্রস্তুত হয়েছে, যার রস শুকিয়ে গেছে অর্থাৎ ঝরঝরে দুর্গন্ধ বাসি উচ্ছিষ্ট কারণেট এবং অপবিত্র, এইসব খাদ্য তামসিক লোকেদের প্রিয়। এগুলি অশেষ রোগের বাহন, দুর্ভোগের আকর, জীবন হানিকর, তাই সর্বদা পরিত্যাজ্য। কুর্ম পুরাণে আছে, মানুষের পাপ সকল তার অন্নকে আশ্রয় করে থাকে, যে যার অন্ন গ্রহণ করে সেই তার পাপ ভক্ষণ করে। কথিত আছে, এক ঈশ্বরভক্ত সাধু এক চোরের বাড়িতে রাত্রি যাপন করেন ও তার চৌর্য বৃত্তার্জিত অন্ন ভক্ষণ করেন। পরের দিন ভোরে ওই সাধু নিজের অজান্তেই সেই গৃহের একটি ঘটি তুলে নিয়ে রওনা হন। কিছুদিন যাওয়ার পর সাধুজি আবার গৃহস্বামী কর্তৃক আক্রান্ত হয়ে ঘটিটি ফেরত দেন ও দোষ স্বীকার করেন। কপালেও কিছু উত্তম মাধ্যম জোটে। পরে সে সাধু এই চিত্ত বিকারের কারণ অনুসন্ধান করে দেখেন, চোরের পাবন্ন ভক্ষণ করাতেই তার মন কলুষিত হয়েছে। বিষয়ের অন্ন খাইলে দৃষ্ট হয় মন, মন দুষ্ট হইলে নহে শ্রীকৃষ্ণ ভজন। বিষয়ের অন্ন খাইলে দুষ্ট হয় মন, মন দুষ্ট হইলে নহে শ্রীকৃষ্ণ ভজন। খাদ্য গ্রহণের সময় বর্ণ বিচারের কথাও বলা আছে, সদাচারী ইষ্টনিষ্ট বিপ্রের হাতে অন্ন পানীয় গ্রহণীয় সর্বশ্রেষ্ঠ। বিশেষরূপে প্রকৃষ্ট তাই বিপ্র, শ্রেষ্ঠ বর্ণজাত ব্যক্তির চিন্তা শ্রেষ্ঠ হবে এটাই আমাদের ধারণা। যদি তার বাত্যয় ঘটে সেখানে অন্ন গ্রহণেও দোষ আছে। বিপ্র যদি কদাচারীশীল ও শ্রদ্ধাহারা তার দত্ত ভোজ্য অন্ন বয় বিষেরই ধারা। শেষে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন, বিপ্র যদি কদাচারী শীল ও শ্রদ্ধাহারা তার দত্ত ভোজ্য অন্ন হয় বিষেরই ধারা। আবার বিপ্রের বর্ণের মধ্যে
যদি কোনো ব্যক্তি ইষ্টনিষ্ঠ সদাচারী হন, তার হাতের অন্নপানীয় গ্রহণে কম দোষ অর্ষায়। অর্থাৎ বিপ্রতর মানুষ, অর্থাৎ বিপ্রতর মানুষের মধ্যে যদি কেউ ইষ্টনিষ্ঠ সদাচারী হন, তার হাতের অন্নপানীয় গ্রহণে কম দোষ অর্ষায় বা দর্শায়। উপনয়ন সংস্কারে অসংস্কৃত ও ব্রাত্য দোষে দুষ্ট ব্যক্তির ছোঁয়ায় অন্ন দুষ্ট হবেই, তাই তা বর্জনীয়। ঋতুমতী নারী ছোঁয়া অন্ন বিশ্ববত বা বিষবত পরিত্যাজ্য। অন্তরুদ্ধ সঞ্চিত বিষ শনিত স্রাবে ধৌত হয়, ছোঁয়া নাড়া স্পর্শ দোষে উহায় কিন্তু সঞ্চরয়, বলছেন শ্রী ঠাকুর। রাঁধা বাড়া খাদ্যকেই আমরা সক্রিয় বলি, কারণ তা পচন প্রবণ ও রোগ জীবাণু বহনকারী, সেই জন্যই তা ছোঁয়া নাড়া সাবধানে করতে হয় এবং যথাযোগ্য এঁটো পরিষ্কার করতে হয়। পাকদ্রব্য যে যার খুশি মতো ছোঁয়াও অস্বাস্থ্যকর। ব্যাধিমুক্ত সুরুর বা ব্যাধিমুক্ত গুরুর প্রসাদ ভিন্ন, অন্য কারো এঁটো খেতে নেই। একই পাত্রে ছোঁয়াছুঁই করে অনেকজনের খাওয়াও রোগ সংক্রমণের কারণ। অধিক ভোজনে মানুষ ক্রমশ রোগ জীর্ণ হয়ে পড়ে, বিধিমতো আহারে তার আহার বিহার কর্ম বিশ্রাম নিদ্রা জাগরণ মানুষকে সুখী ও স্বাস্থ্যবান ও কর্মঠ করে। আহার বিহার চেষ্টা কাজে সাম্য স্বভাব নয় যেজন, আগন্তুকি ব্যাধির পূজায় কাটাই জানিস ভর জীবন। শ্রী ঠাকুরের বাণী যে আহার বিহার চেষ্টা কাজে সাম্য স্বভাব নয় যে জন, আগন্তুকি ব্যাধির পূজায় কাটাই জানিস ভর জীবন। মানুষ হচ্ছে দেহ মন আত্মার সমন্বয়ে ঈশ্বরের এক শ্রেষ্ঠ সৃষ্টি। গড হ্যাজ ক্রিয়েটেড ম্যান আফটার হিজ ওন ইমেজ। সৃষ্টির প্রথম ক্ষণ থেকেই তার মধ্যে আছে যুগাবেগ বা সেই রকম দৈত্যের সঙ্গে মিলিত হওয়ার তীব্র আকুলতা। তাই ভালোবাসা প্রেম ভক্তি মানুষের মধ্যে আজন্ম রয়েছে, সেগুলি হচ্ছে দৈবী সম্পদ। এইসব ভালোবাসাকে মানুষ লাগায় দুটি জায়গায়, একটি ক্ষেত্রে হচ্ছেন সেই প্রিয় পরম বা সদ্গুরু পিতা মাতা, অপরটি হচ্ছে স্ত্রী বা অন্য কোনো ভালোবাসার জন্য। একজন হচ্ছেন সুপিরিয়র বিলাপ, অন্যজন হচ্ছে ভালোবাসার জন। প্রেমই কর্তব্যের নিয়ন্তা। আমাদের জীবন যা কিছু সদাচার ও সদ্গুণাবলীর বিকাশ হয় তা এই প্রেমের মাধ্যমে। ভালোবাসার জনকে তুষ্ট করতে গিয়ে আমরা কর্তব্য করি, উপাসনা করি, নিজেকে নিয়ন্ত্রণ করি, আক্রান্ত ইষ্টনাগের ইষ্ট প্রাণ মুখর কর্মী হয়ে উঠি। তাই লাভ সেন্টার বা ভালোবাসার শ্রেষ্ঠ কেন্দ্র বলতে সেখানে মহত্তর প্রাপ্তি ও নিকৃষ্ট হলে সেখানে অধোগতি। উপনিষদে ঋষি বলেছেন মাতৃদেব হব, পিতৃদেব হব, আচার্য দেব হব, আবার মাতা পিতা আচার্য ও গরিয়ান, কারণ তিনি ব্রহ্মজ্ঞ। গুরুগ্রন্থ বীজমন্ত্র জপ ধ্যানের মাধ্যমে ইষ্ট সেবার মাধ্যমে আমাদের আত্মজ্ঞান জাগ্রত হয়, এরই নাম আধ্যাত্মিক সদাচার। এর নাম কি হলো? আধ্যাত্মিক সদাচার। প্রথমে বলেছি মানসিক সদাচার, এবার হচ্ছে আধ্যাত্মিক সদাচার হলো আত্মজ্ঞান ভিন্ন মানুষ
প্রবৃত্তি থেকে রেহাই পায় না। যে পায় না সবাই পায় না, কেন না আত্মজ্ঞান নেই, এই জন্য প্রবৃত্তির হাতছানি থেকে রেহাই পায় না। ইষ্ট যখন আমাদের প্রকৃত চালক হন, ক্রোধাদি রিপুগুলি তখন যথাযথভাবে নিয়ন্ত্রিত হয়, কর্মশক্তি শতগুণে বর্ধিত হয়, নিষ্কাম কর্মে অভ্যস্ত হয়ে উঠে, প্রতিষ্ঠায় জীবনের ব্রত হয়ে দাঁড়ায়, চরিত্রের যা কিছু অপগুণ অপসৃত হয়ে দৈবী বিভায় বিভান্বিত হয়ে ওঠে। জীবন আমাদের ইষ্টকে তুষ্ট করতে গিয়ে যাবতীয় সদাচার বিধি পালন পরম সুখের বস্তু হয়ে ওঠে আমাদের কাছে। কারো অকল্যাণ কামনা করা সত্তা বিরোধী হয়ে দাঁড়ায়, একেই বলা হয় ধর্ম পথে চলা। এরই নাম সত্যত ধর্ম ও নারায়ণীর ধর্ম। সদ্গুরু হচ্ছেন জীবন্ত নর নারায়ণ। নারায়ণকে তুষ্ট করতে গিয়ে মানুষের জীবনে কর্মশক্তির তুফান বা কর্মশক্তির তুফান জাগে, ভাবা বলা ও করার অপূর্ব সমন্বয় হয়। এইভাবে একটি মানুষ হয়ে ওঠে সত্তা সার্থী ও সত্তা সেবী। সকলের মাঝে ইষ্টকে প্রতিষ্ঠা করতে গিয়ে সকলের সেবা করে ইষ্টের প্রতি প্রীতিরঞ্জনায় সে মানুষ সম্পদে অঢেল হয়ে ওঠে। ইষ্ট প্রাণ লোক স্বার্থী ও মানুষের ঘরে লক্ষ্মী অর্থাৎ শ্রী সৌন্দর্য ও ঐশ্বর্য থাকেন অচলা হয়ে, তার নিজের ভাত তো জোটেই, পরন্তু জীবনের চলনাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন বা সমাজের ব্যাধি দারিদ্র বিলুপ্তি ঘটায়। এই দিব্য দ্যুতিমান মানব জীবন সকলেরই কাম্য, সকলেরই ঈপ্সিত পরম প্রেমময় দয়াল ঠাকুর তাই বললেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী ভাঁদা তার ঘরে, তাকে করোনা অমিক্রম যত রকম মৃত্যুবান, যত রকম মৃত্যুর কারণ ভয়াল ভয়ঙ্কর জীবাণু মানুষকে ছুঁতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, যদি আমরা সদাচারী হই। মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার, শারীরিক সদাচার, আমরা এই সদাচারগুলোকে যদি একটু নজর দিই তাহলে আমরা সত্যি সত্যি ঠাকুরের মানুষ হয়ে উঠব। আজ এখানেই আমার কথার বিরাম দিচ্ছি, আজকের নিবেদন শেষ করছি। তার আগে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।